হ্যালো, আসসালামু আলাইকুম ভাই আপুরা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি মম রেশমা। এই যে আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছি শীতের রাতে। তাই ইচ্ছা হলো যে আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করি। আমরা কি করব, কি খাবো। এই তো আরকি এটা হইছে অনিয়ন রিং। সবাই চেনেন আশা করি। এটা আমার বেবির খুবই ফেভারিট। বেবির পাশাপাশি বেবির বাবা-মারও খুব পছন্দের। তাই এটাও নিলাম। খুবই ক্রিসপি, খেতে খুব ভালো লাগে। খুবই ইয়াম্মি। তারপর আরো অনেক কিছু খেয়েছি। শীতের দিন তো স্পাইসি খাবারগুলা, ফাস্ট ফুড খাবারগুলো আসলে ভালোই লাগে। তো দেখতে থাকেন আমি কি খেয়েছি, আমরা কি খেয়েছি এবং আপনাদেরকেও শেয়ার করি। আর একটা কথা যারা আমার সাথে আছেন এবং ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন করে যারা জয়েন হয়েছেন হবেন তাদেরকেও স্বাগতম। ওয়েলকাম মাই চ্যানেল। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন এই আর কি। আমি আগে ট্রাই করি কেমন জিনিসটা ক্রিসপি কেমন এটা আর কি। আর এখানে ক্লিয়ার স্যুপ নিয়েছি। ক্লিয়ার স্যুপটা আমার কাছেও খুব ভালো লাগে কারণ একদম ঝাল একটা স্যুপ খুবই মজা তাই নিলাম। আরো অনেক কিছু আছে, সাথে থাকেন দেখতে থাকেন আমি কি খাবো আমরা বুঝতে পারবেন তাহলে। একটা কাঁচা মরিচ, জাল যারা একটু বেশি খাবেন অবশ্যই নিয়ে নেবেন, আরো ভালো লাগবে। আমি তো নেই নাই কারণ এটাই অনেক ঝাল দেওয়া ছিল এজন্য। আর এটার সাথে মাশরুম ছিল, তারপর চিকেন ছিল, প্রন ছিল, তারপর এটা তো লেমন গ্রাস, তো সবাই চেনেন এটা আর কি। এই যে লেমন গ্লাস, এই যে তারপর আদা, মানে যা দিয়ে ক্লিয়ার স্যুপ আর কি হয় সবগুলোই ছিল, কোনোটাই কমতি ছিল না। খুবই মজার একটা স্যুপ হয়েছে, ভালোই লেগেছে গরম গরম শীতের দিন। আর এটা হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, আর একটু থাই স্যুপও খেয়েছি সাথে, মানে কোনোটাই মিস দেই নাই। স্যুপটা আসলে শীতের দিনে যত রকমের হয় একটু ট্রাই করা ভালো। স্যুপ খেলে ভালোই লাগে। শীতে বেশি স্যুপ খাবেন, ঠান্ডা কম লাগবে। হেলদি একটা ফুড এই আর কি। যাই হোক, এটাও অনেক ক্রিস্পি ছিল, ভালোই লেগেছে। এই যে খুবই মজার একটা ফ্রেঞ্চ ফ্রাই। এই শীতে কে কি রকমের আছেন অবশ্যই বলবেন। সবাই সাবধানে থাকবেন, ঠান্ডা লাগাবেন না। আর যদি কাজ না থাকে রাতে বের হবেন না বাসা থেকে, বাসায় থাকার চেষ্টা করবেন। গরম গরম খাবার খাবেন, গরম কাপড় পরে থাকবেন সব সময়। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, সবার জন্য অনেক অনেক দোয়া থাকবো। আর আমাদের জন্য দোয়া করবেন। এই কত বড় একটা কাঁচামরিচ, এই যে চিকেনটা, প্রন, মাশরুম, তারপর এই লেমন গ্রাস, তারপর আরো অনেক কিছুই আছে। আর এই পিজ্জা নিয়েছি। আর পিজ্জা লাভার তো সবাই, আশা করি ছোট বড় সকলেই পিজ্জাটা পছন্দ করে। পিজ্জাটা আসলে অনেক বড় ছিল, খেয়ে শেষ করতে পারি নাই, খেতে কষ্টই হয়েছে। যাই হোক, খুবই ভালো লেগেছে। চিজা ছিল এটা, চিজ দিয়ে ভরা ছিল। পিজ্জাটা খুবই মজার ছিল। মানে সবকটা খাবারই খুবই মজা ছিল, বাট পিজ্জাটাও অনেক মজার। খুবই এমনি গরম গরম
মানে এতই গরম ছিল আমার আসলে স্যুপ খেতে যেয়ে মুখে লেগে গেছে। আবার পিজ্জাটা খেতে যাইও গরম। এরকম আর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।